আজকে আমরা মাত্র 500 টাকা দিয়ে টায়ার কিনে আনবো আমাদের RS200 বাইকটার জন্য। কেননা অনেক দিন থেকে টায়ারের জন্য আমার বাইক পড়ে আছে, আর মন করলে তো আমি এক্ষুনি নতুন টায়ার কিনে নিয়ে চলে আসতেই পারি, কিন্তু আমি ভাবলাম একটা ইনফরমেশনাল কন্টেন্ট বানানোর দরকার আছে চ্যানেলের জন্য। তাই ভাবলাম মল্লিক বাজারে গিয়ে 500 টাকা দিয়ে আমি তোমাদের জন্য একটা টায়ার কিনে এনে দেখাই। মানে 150, 60 আর 17 টায়ার কিনে আনবো 500 টাকায় মাত্র। যাই হোক গাইজ, মজা করছিলাম। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যেতে চলেছি মল্লিক বাজার কলকাতায়, অ্যান্ড আমাদের বাইকের জন্য কিছু শপিং করব। তো 500 টাকা নিয়ে বেরিয়েছি অবশ্যই টায়ার কিনবো বলে, লেকিন আমি সঙ্গে আরও দুটো 500 টাকার নোট নিয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাই, দুটো 500 টাকার নোট, এটা ব্যাকআপ। তো যদি 500 টাকা হয় তো অনেক ভালো, আর যদি না হয় তো পাশে আরও ব্যাকআপ রাখলাম। তো আশা করছি এর মধ্যে তো হয়েই যাবে, আর যদি কম টাকায় হয়ে যায় টায়ার, বাকি টাকাটা আমি অন্য কিছু বাইকের জন্য, মানে আমার বাইকের জন্য অন্য কিছু শপিং করে নেব। পুরোটাই তোমাদের জন্য ইনফরমেশনাল ভিডিও হতে চলেছে। ভিডিওটাকে একটু স্কিপ করবে না। কিভাবে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো লেটস গো, রাস্তায় বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মামা তো অনেক কষ্ট করে আমরা ট্রেনে এসে উঠে পড়েছি। আমি মানে এত লেট হয়ে গেছিলো সেই দিনের মতো, মানে বাইকটাকে ভাগাচ্ছি, আমার গাড়িতে আবার হর্ন নেই, হাঁটিয়ে ফুটিয়ে এসে যা করে গ্যারেজে গাড়িটা পার্ক করেছি, স্টেশনে উঠেছি, জাস্ট সঞ্জয় এসে গেল, ফোন করছে যে গাড়ি ঢুকছে, তাহলে ওকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। ধরে চলো, নাহলে হারিয়ে যাবে। খুব জোরে খিদে পেয়েছে, আমি খাবো বলছি, সঞ্জয় খাবে না বলছি। পয়সা নেই, पैसा नहीं, पैसा आप उनके पास बहुत पैसा है, हमारे पास। চলো ডিম টোস্ট দেখতে, ডিম টোস্ট খাও। আমাকে আগে তুলো। হ্যাঁ তুলেছি, ওই তো তুলে নিই। দেখিয়ে দাও মুখটা। দেখিয়ে দাও মুখটা। সবাই এসে কাকিমার সঙ্গে দেখা করে যাবে। হ্যাঁ। राहु है, राहु। कैमरा को घुमाने बोलो उधर। अरे कैमरा घुमा, খিদে তো পেয়েছিল, খাবার তো খেয়ে নিলাম। খেয়ে সামনে একটা সুন্দর ভিউ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। দেখো হাওড়া ব্রিজ। চলো এবার যেতে হবে আমাদেরকে মল্লিক বাজারে বাস ধরার জন্য। তো আমরা এই দিক দিয়ে উঠে পড়েছিলাম, এদিকে তো গাড়ি ঢুকছে, আমরা ওই দিক থেকে বাস তুলতে হবে আমাদেরকে, মানে ওই দিক থেকে আমরা বাস পাবো, যাবার বাস। বোতল ক্যামেরা কোথায় রাখো, একটা অ্যাসিস্ট্যান্ট দরকার। তোমরা যদি কেউ আমাদের অ্যাসিস্ট্যান্ট হতে চাও, ফ্রিতে, না ফ্রিতে যদি হতে চাও, ফ্রিতে হলে তাহলে করবো না, তাহলে চলে আসো, কেননা আমাদের একজন ক্যামেরা ধরার লোক চাই। হচ্ছে না এইভাবে, মজা করছিলাম, কাউকে দরকার নেই, একাই এখন কাটবো। 39 নম্বর বাসে আমাদেরকে যেতে হবে। বাসে উঠে পড়ি, বাস পেয়ে গেছি। আমি আবার ফোন করছি, তোর ফোনও লাগছে না, বাস খালি, সিট পেয়ে গেছি। মল্লিক বাজার পৌঁছে গেছি আমরা। এইখান থেকে শুরু হচ্ছে মল্লিক বাজার, আর আমি আর সঞ্জয় ব্যাগ থেকে, এই বাস থেকে নেমে পড়েছি। দেখা যাক এবার টায়ার খুঁজতে হবে 500 টাকায়, তোমাদেরকে যেমনটা বলেছিলাম। চেষ্টা করবো 500 টাকার মধ্যে টায়ার কেনার, আর বাকি টাকা লাগলে সঞ্জয় ভাই আছে, দেবে। কার থেকে শুরু করে বাইক সব কিছু পেয়ে যাবে, পার্টস। আর আমরা তো এখন টায়ার্স নেবো, টায়ার্স। হ্যাঁ 38 নম্বর কি দেবে? 38 नंबर का लियो है। যাওয়ার কাছে এসেছিলাম, কিন্তু এখন পুজোর টাইম বলে বেশি স্টক আসছে না, মাল আটকে আছে বলছে। তো পরে আসবো, স্টক আরও আসবে। এখন সেরকম অ্যাভেলেবেল, মানে আমার যে সাইজটা লাগবে সেটা লাগবে। হ্যাঁ, আপনার যা 50 লাগবে, তো 50 মধ্যে এই কন্ডিশনে মাল আছে, এই কন্ডিশনে আছে দাদার কাছে, বাট আমি চাইছি আর একটু ফ্রেশের মধ্যে। দুদিন পরে লাগবে, দুদিন পর দেবে বলছে। এটা কিসের আছে দাদা? ये आपका जो है बेली 1000 का है ये, और ऐसे आपका जो है निंजा में भी लगेगा, अच्छा अच्छा, और भी मॉडिफाई करके सब गाड़ी में लगा सकते हैं। दूसरा कुछ वैरायटी वाला
वैरायटी में इसका फ्रंट टायर है, 40 में ये टायर है, 40 में देखिए ये मिचलिन का, ये सब आपका नॉर्मल साइज हो गया, अपोलो का है। 50 का ज़्यादा तो नहीं है। 50 चाहिए, 50 का है और भी है ऊपर में, देखिए ना थोड़ा। बस वैसा कंडीशन नहीं जैसा आप ढूंढ रहे हो। आ जाओ देखो। চলো দাদা উপরে নিয়ে যাচ্ছে, উপরে দাদা স্টক। 180 16 है। আচ্ছা, এটা সুপার বাইক না লাগতা है। এদিকেও কিছু স্টক আছে দাদার কাছে, দেখতে পাচ্ছ, ফুল ওয়াশ করে পলিশ করে রাখা। देखो 150 का एक्स्ट्रा टायर ये भी है। अच्छा ये भी न्यू टायर। 140 का, ये 150 का देखो ये वाला टायर ये चलेगा। सेम टायर है जो लगा हुआ। KTM ड्यूक 390 ठीक है। এটা কিসের আছে? 390 KTM এটা কি কোম্পানি কি আছে? MRF रेडियल। যেটা নিচেই দেখা দাদা। हाँ ये आपका ऑफ रोडिंग हो गया बुलेट। হ্যাঁ হ্যাঁ, এটা 150 আছে। हाँ ফ্রেশ হবে একটু। वो अलग डिजाइनिंग अलग है, इसमें 2-3 का लीक होगा। এটা ভালো স্টক আছে, কিন্তু আমার যেই সাইজটা লাগবে ওটা পরে আসবে বলছে। तो नंबर था कि तुम्हें फोन করে হ্যাঁ, দাদাকে কল করে, ভালো। আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের যদি লাগে তোমরা দাদাকে কল করো, করে আসো। আমি দেখো যেমন কল করিনি চলে এসেছি, এখন স্টকটা নেই, তবে কল করে আসো, সব কিছু অ্যাভেলেবেল করে टायर দেবো। मिलेगा, स्कॉर्पियो का टायर है, ये आपका छोटा हाथी जो कमर्शियल गाड़ी हाँ, होता है, हाँ। ये आपका डिजायर का, तो सब गाड़ी का टायर अपने पास है। ঠিক আছে, যা লাগবে কল করে নেবে দাদাকে। ওখানের নাম আছে ওয়ার্সি এন্টারপ্রাইজ, নাম্বার আছে দেখতে পাচ্ছ, এটা কন্ট্যাক্ট করে তবে আসবে সব। কয় দেখো দেখো স্টক দেখো, কই এটা V4 আছে। V3 है भाई। হ্যাঁ V3 দাদার কাছে ভালো স্টক আছে, পুরো দেখতে পাচ্ছি পুরো ভিতরে ভরে ভরে আছে মাল। এখানে সব দামি মাল, সব এখানে সব দামি মানে মাল। যা যা স্পোর্টস বাইক সব তোমার কাছে পেয়ে যাবে। সব এখানে সব পেয়ে যাবে। ছোট বাইকেরও সব আছে তাই তো? নর্মাল বাইক, গ্ল্যামার, নরমাল ইনটক পিনটক সব সব কিছুই আছে। লেজার প্লেজার সব পেয়ে যাবে। এটাই পাওয়া যাবে, বোঝা যাচ্ছে। অরিজিনাল তো স্যার? সব অরিজিনাল। ভিতরে এটা তোমার কেমন পড়বে গো? বলেছি তো এই ব্ল্যাক, এই ব্ল্যাকটা 600 টাকা। কালারের উপরে কোনো দাম আছে না? না না, कहने कलर के ऊपर कोई दाम नहीं है। হ্যাঁ, ওটা 600 টাকা পড়বে। हाँ कत ना दादा नतुने दाम 1000 টাকা 1100 টাকা, जो तो पुराना देखो, जो तो जितना भी पुराना रहेगा ना तो ये 800 में बेचता हूँ। और अंदाज भाई 300 रुपया बोल ले मार्क्स का, 300 में কত? 500 টাকা আপনার জন্য লাস্ট পুরো में খুঁজে নাও। 400 টাকা লাগলে कोई देगा, हम आपको फ्री में दे देंगे। ফ্রিতে দিতে হবে না, তবে আমি আর দিচ্ছি 400 টাকা দিয়ে। ना 500 दोगे আর আর নয়, 400 টাকা দিই। 400 টাকা দাদা দিয়ে দিচ্ছে। এই দাদার দোকানে সবাই আসবে। নাম্বারটা বলে দাও তো তোমার। नंबर दिए दीजिए हम गली হ্যাঁ, সীতারাম গল্লি, मौलीवार আছে 38 नंबर गली 30 নম্বর গল্লি। আর তোমার নাম্বার বলে দাও। 62906722। ব্যাস, দাদাকে কল করবে, করে চলে আসবে। কি মাল যা সব লাগবে available। সব আমি পেয়ে যা যাবে। দেখছি সবই আছে। এইটা দাদার কার্ড আছে, এমডি রফিক নাম, আর নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তবু দেখা যাচ্ছে এটা। তো দাদাকে কল করো, সব মালই অ্যাভেলেবেল আছে এখানে, ছোট গাড়ি থেকে শুরু করে ওইদিকে স্পোর্টস বাইক সব কিছু পেয়ে যাবে। তো আসো দাদার কাছে, ভালো স্টক আছে, আর অনেক কমেও দিল আমাকে। তোমার দোকান 38 হ্যাঁ, 38 এজেসি মোটর। যাই হোক, রোড থেকে এরকম সামনেই দেখবে 38 নম্বর গলি, ঠিক আছে? কাকার দোকান আছে এখানে, কারের সব কিছু অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবে, অল টোটাল সব কিছু আছে না? 8981941117। ঠিক আছে, কাকার নাম্বারটা বললো, আমরা স্ক্রিনে লিখেও দিচ্ছি, কাকাকে কল করো, যা মাল লাগবে কাকা অ্যাড্রেস থেকে তোমাকে রাস্তায় বেরিয়ে টেনে নিয়ে চলে আসবে, অসুবিধা নেই। তুমি কলটা শুধু করো, কাকা গিয়ে নিয়ে আসবে। সব কিছু অল টোটাল মাল পেয়ে যাবে তুমি। সব দেখতে পাই ভাই, যখন যেটা খুঁজতে আসি সেটা কিন্তু দেখতে পাই না এই মার্কেটে। আমি যখনই আসি, এখনও দেখো সব কিছু পাচ্ছি, বাট ওইটাই পাচ্ছি না, আমার টায়ার, আমার মাপটা মিলছে না। সব মাপের টায়ার মিলছে, বাট আমার টায়ারটা মিলছে না, আমার যে মাপটা লাগবে। তো অনেক খোঁজাখুঁজি করার পর টায়ার এটা পছন্দ হয়েছে। MRF-এর আছে এটা। এতক্ষণ ধরে গরমের মধ্যে খোঁজাখুঁজি করার পর লাস্টে ফাইনালি পেয়েছি। MRF-এর এটা আছে, ভালো কন্ডিশনে পেয়েছি অনেক খোঁজাখুঁজি করার পরে। ফাইনালি এটা 500ই তো হলো না, 500 তোমাদেরকে বলেছিলাম, এটাই হলো 1200 টাকা, মানে 1100 টাকা দিচ্ছিলাম, নিল না। যাই হোক, অনেক খুঁজে খাঁজে মানে ভালো টায়ার পেয়েছি। আর একটা ভাইজার তো নিয়েছিলাম, আর V3 R15 V3 ভাইজার নিয়েছি। বাড়ি গিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো কোনটা কি কস্টিং আসলো।
ফাইনালি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে আর আমরা এবার বাস ধরার জন্য যাচ্ছি। বাসটা ধরে সোজা হাওড়া স্টেশনে যাব। আর পারছি না, গরম হচ্ছে এখানে প্রচুর। কমপ্লিট কেনাকাটা, কিন্তু সঞ্জয়ের টায়ারটা খুঁজে খুঁজে পেলাম না। আর এই টায়ারকে বয়ে বয়ে নিয়ে যেতে ভাই গম ভেঙে যাচ্ছে, গম ভেঙে আটা হয়ে যাচ্ছে। বাসে তো উঠে পড়েছি গাইস, লেকিন অনেক ভিড় আর প্রচুর গরম। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই টায়ার নিয়ে এইভাবে যাচ্ছি। উফ কি কষ্ট। বাসে উঠেছি 2:45 আর 4টের সময় নামছি, মানে 3টে 4টে 1 ঘন্টা 15 মিনিট লেগে গেল বাসে 5 কিলোমিটার আস্তে আস্তে। এত জ্যাম রাস্তায়। পাশে দিয়েছে প্রচুর ভিড়। সঞ্জয়কে জায়গা ধরতে দিয়েছি, সঞ্জয়কে বলেছি তুই আগে উঠে গিয়ে জায়গা ধর, চলে যা। হ্যাঁ তারকেশ্বর খাতরা ভিড়। সঞ্জয় এসে ফাইনালি সিট ধরে দিয়েছে, আমি এখানে বসে পড়েছি আর টায়ার নিচে ঢুকিয়ে দিয়েছি সিটে। তো কালকে প্রচুর বৃষ্টির কারণে বাড়ি ফিরে আর আমি কোনোভাবে ভিডিও করতে পারিনি। কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যাও করে বাড়ি নিয়ে ভিজে ভিজে বাড়ি এসেছি আমি। তো আজকে যাব টায়ারটা ইনস্টল করাতে। টায়ার নিয়ে নিয়েছি আমি, এই যে আমার টায়ার। দেখো দুটোর ডিফারেন্সটা দেখো একবার। এখন তো টায়ারটা দেখা যাচ্ছে না, তবুও 5টায় রাখি। কি লাগবে আমার লুকটা চেক করো, ব্রড লুক, ব্রড। এইটা আমার টায়ার ছিল, এটা ইনস্টল হবে। ইনস্টল করাতে যাব, তার আগে তো আমার বাইকে ব্যাটারিও ডাউন হয়ে পড়ে আছে। অনেক দিন ধরে বাইকটা প্রায় পড়ে আছে। বাইকে নিয়েছি, ভাই একটু ঠেলে দেবে, ঠেলে স্টার্ট করতে পারবি তো? তো টায়ারটা আমি এইভাবে নিয়ে নিয়েছি, এখানে নিজের উপরে গলিয়ে নিয়েছি। এবার আসিফ ভাই আমার ঠেলবে। চলো লেটস গো। 60 পি। বিসমিল্লাহির রহমানির রহিম। চ চ ঠেলা। হয়ে গেছিল রে দাদা। 30 তোল, তোল দে। स्टार्ट हो गया, এবার যাই। ও আলহামদুলিল্লাহ স্টার্ট হলো ফাইনালি। এই কি হলো রে? সুপার বাইক আমাদের S1000 RR। হ্যাঁ বাপরে, এতদিন পরে গাড়িটার মানে থ্রটেলে হাতটা পড়েছে না, অটোমেটিক পিক আপটা টেনে গেল আমার দ্বারা। তো গাড়ির চাকা আমার খুলে নিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে প্যাডক স্ট্যান্ড নেই, তাই কাঠ দিয়ে এরকম করে জোগাড় লাগিয়ে সেইটা আমি যে হুইল কভারগুলো ছিল, হুইল কভারগুলো খুলে দেবো ভেবেছিলাম, তোমাদেরকে বলেছিলাম এর আগে। তো হুইল কভারটাও খুলে দিতে বলেছি দাদাকে। হুইল কভার পুরো ডিস্ক প্লেট খুলে, এবিএস খুলতে হবে, খুলে তারপর টায়ারটা খুলতে হবে। আর এই আমার হুইল কভারগুলো খোলা হয়ে গেল। থেকে ওয়ার্স্ট মডিফিকেশান বাইকের এটাই আমার মনে হয়। দেখতে সুন্দর লাগে, বাট স্পিডে ফরক পড়ে, গাড়ির রিস্ক থাকে, প্লাস হাওয়া দিতে গেলে প্রবলেম হয়, সবই প্রবলেম। সো আমার নতুন টায়ার ইনস্টল হয়ে গেছে এতে। এতে লাগানোর পর কেমন লাগে এখন। তো গাইজ হয়ে গেছে, কাজ কমপ্লিট। টায়ারের লুক দেখো কেমন আসছে, মাস্ট। কিন্তু এই গার্ডের জন্য দেখাতে পাচ্ছি না, বাকি এখানে দেখতে পাচ্ছ কি ব্রড লুক হয়ে গেছে। কতদিন পরে আমার গাড়িটা ভাই চালাচ্ছি আমি, একটা আলাদা ফিলিংস। এবার শুধু লিন হবে, লিন, আর কোনো টেনশন নেই। টায়ারটা গিয়ে বাড়িতে রেখে আসি, তারপর অনলি লিন গেম চলবে এবার। সো গাইজ আমার এই টায়ারটা আসলো 1200 টাকা, দেখতে পাচ্ছ সেই লুকটা, পুরো ব্রড লুক এসে গেছে। আর আরেকটা যেটা নিয়েছিলাম, এই V3 ভাইজারটা এখানে টাঙিয়ে রেখেছি, এখন ফিট করে নিয়ে ইনস্টল করব। এই সামনেটা ইনস্টল হবে, সামনেটা ইনস্টল হয়ে যাওয়ার পরে যা লুকটা আসবে না, তাবাহি লুক আসবে। আমার টোটাল এক্সপেন্স কত হলো? 1200 আর ওইদিকে 400, তাহলে 1600 টাকা আমার এক্সপেন্স হলো। তো 1500 টাকা নিয়ে গেছিলাম, আর 100 টাকা এক্সট্রা আরও নিজের কাছ থেকে গেল। যাই হোক, অনেক কম বাজেটে তোমরা মল্লিক বাজারে গেলে এইভাবে তোমাদের বাইকসের জন্য, মডিফিকেশানের জন্য যা খুঁজবে সবটাই খুঁজে আনতে হবে। একটু খুঁজতে হবে, একটু কষ্ট করতে হবে। যাই হোক, তোমরা এইভাবে নিয়ে এসে নিজের বাইককে মডিফিকেশান করো। আমি চাই যে তোমরা বাজেটের মধ্যে করো, তাই জন্য আমি দেখালাম সব কিছুটাই তোমাদেরকে ব্লগের মধ্যে। তো আবার একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, অ্যান্ড সাইনিং উইথ দীপ বাইকার।